আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রবিউল আগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে রেগুলারই বাচ্চা ব্রুডিং করা হয়। তো আপনারা অনেকেই ব্রুডিং করা বাচ্চা চান, আপনার দেশি, তারপরে টাইগার, তারপরে গলাচিলা, ফাউমি, এই টাইপের বাচ্চাগুলো আমাদের এই ফার্মে ব্রুডিং করা হয়। আপনারা যেই ফার্মে দেখতেছেন আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমাদের এখানে রিসেন্ট আপনার কিছু দেশি বাচ্চার একটা প্রজেক্ট ছিল, মোটামুটি আপনার হচ্ছে 500 পিসের মতো দেশি বাচ্চার একটা প্রজেক্ট ছিল। তো আমাদের এই দেশি বাচ্চার প্রজেক্টটা মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যে খামারটা দেখতেছেন এই খামারে মূলত আমরা ব্রুডিং করে থাকি। আমাদের পাশে ছাগলের খামার আছে, পিছনে দেখতেছেন এইখানে আমাদের মুরগির শেড, আর এই যে রুমটা দেখতেছেন, যে রুম থেকে শুরু করলাম আমরা, এই রুমটা হচ্ছে আমাদের ব্রুডিং করার জন্য। এই রুমে কোনো জানলা টানলা কিছু নাই। রুমটা একটু দেখতে অদ্ভুত টাইপের, কারণ এখানে শুধু আমরা ব্রুডিং করি। তো আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে আপনারা দেখেন এই রুমের ভিতরে শুধুমাত্র আপনার ব্রুডিং করা যে বাচ্চাগুলো শুধু সেগুলোই থাকে। তো এখানে আমাদের দেশি মুরগির বাচ্চা আছে, আমরা ব্রুডিং করতেছি। 2টা বুডারে আছে আমাদের 200, 400 আমরা আপাতত এখানে রাখছি। এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, মানে আপনার হচ্ছে দেখেন এগুলোর সাইজ মোটামুটি ডেলিভারি যোগ্য হয়ে গেছে, মানে 1 মাস বয়স হয়ে গেছে। তো 1 মাস বয়স হলে আমরা এগুলোকে ডেলিভারি করে থাকি। আর এই পাশে দেখেন আমাদের কিছু টাইগার বাচ্চা আছে। তো টাইগার বাচ্চাগুলোর ওজন আপনার প্রায় 200 গ্রাম হয়ে গেছে। এগুলোর বয়স হচ্ছে আপনার 16 দিন আজকে। এগুলো মোটামুটি ডেলিভারির উপযুক্ত হয়ে গেছে। তো আমরা এখন এই রুম থেকে এই বাচ্চাগুলোকে বের করে নিয়ে আসবো। বের করে আমাদের ওই পাশে যে আমাদের ওই শেড, এগুলোকে ট্রান্সফার করব। এখানে শুধু আমরা বাচ্চাগুলোকে ব্রুডিং করি। তো আজকের ভিডিওর যে উদ্দেশ্য সেটা হচ্ছে আপনার দেশি বাচ্চাকে যে আমরা 1 মাস পর্যন্ত লালন পালন করলাম, এর মধ্যে আমরা এটাকে কিভাবে কি পরিচর্যা করছি সেই সম্পর্কে বলার। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন দিয়ে রাখুন এরকম ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে আমাদের এখানে যে দেশি বাচ্চাগুলো আছে এগুলোর বয়স এখন 1 মাস হয়ে গেছে। এর মধ্যে আমরা এই বাচ্চাগুলোকে যেভাবে লালন পালন করছি সেই সম্পর্কে বলার উদ্দেশ্যে ভিডিওটি করা। তো আমরা হচ্ছে আপনার এই বাচ্চাগুলোকে প্রথম 0 থেকে 4 দিন পর্যন্ত আমরা এগুলোকে ব্রুডিংয়ের মেডিসিন দিছি, যেখানে আপনার নাভি শুকানোর ওষুধ ছিল, তারপরে মুরগির বাচ্চার যাতে আপনার কোনো রকম পায়খানা আটকায় না যায় সেই ব্যাপারে, সেই জন্য যে ওষুধগুলো প্রয়োগ করা দরকার সেই ওষুধ ছিল। তো মূলত ব্রুডিংকালীন যে ওষুধগুলো লাগে, আমার চ্যানেলে ব্রুডিংকালীন মেডিসিন সম্পর্কে ভিডিও দেওয়া আছে, যারা এই সম্পর্কে জানতে চান ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ব্রুডিংকালীন মেডিসিন 4 দিন পর্যন্ত দেওয়ার পর 5 দিনের দিন গ্যাপ ছিল সাদা পানি, 6 দিনের দিন আমরা ভ্যাকসিন করেছি, 7 দিনের দিন সাদা পানি ছিল। সাদা পানি বলতে কোনো মেডিসিন ছাড়া যে পানি। তো 8 দিন থেকে আমরা সেম ব্রুডিংয়ের মেডিসিনগুলো আবার স্টার্ট করছি এবং এর সাথে আমরা যে আপনার ভিটামিন ই আছে, ভিটামিন ইটা এটার সাথে অ্যাড করছি। কারণ ভিটামিন ইটা যদি আপনি ভ্যাকসিনের পর দেন তাহলে আপনার ভ্যাকসিনের কার্যকরী ক্ষমতাটা বাড়ে। তো আমরা এইভাবে আবার 3 দিন পর্যন্ত মেডিসিনটা কন্টিনিউ করার পরে আমরা হচ্ছে আপনার 11 থেকে 12 দিনের মধ্যে আমরা আমাদের গাম্বুর ভ্যাকসিনটা করে দিছি এটাকে আবার। দেন আবার হচ্ছে আমাদের যে ব্রুডিংয়ের ওষুধগুলো ছিল সেগুলো আমরা আবার 3 দিন কন্টিনিউ করছি। দেন তারপরে আমরা হচ্ছে আমাদের যে 18 দিনে গাম্বুর ভ্যাকসিনটা এটা করে দিছি। তো দেন তারপরে হচ্ছে আমরা আর কোনো মেডিসিন প্রয়োগ করিনি ব্রুডিংয়ের, তখন আমরা শুধু ঠান্ডার একটা কোর্স করাইছি। সেই ঠান্ডার কোর্সটা শেষ হওয়ার পরে আমরা 24 থেকে 26 দিনের মধ্যে আমাদের রানীক্ষেতের যে ভ্যাকসিন আছে, রানীক্ষেতের ভ্যাকসিনের 2য় ডোজটা আমরা করে দিছি। তো এখানে আপনার হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় ভ্যাকসিনেশনটা আমি বলে দিই। সেটা হলো আপনার 0 থেকে 7 দিন আপনাদের রানীক্ষেত করতে হবে, 8 থেকে 12 দিনে গাম্বুরু করতে হবে এবং 18 থেকে 22 দিনে আপনাদেরকে আরেকটা গাম্বুরু করতে হবে। দেন আপনাদের 24 থেকে 26 দিন বা 30 দিনের মধ্যে একটা রানীক্ষেত করতে হবে। মানে 2টা গাম্বুরু পাচ্ছে, 2টা রানীক্ষেত পাচ্ছে 1 মাসের মধ্যে। আর ব্রুডিংয়ের ওষুধ তাছাড়া আপনার হচ্ছে ঠান্ডার একটা কোর্স আপনাদেরকে করাতে হবে 18 থেকে 22 দিন বা এই 22 দিনের পর আপনার করাইতে পারেন, কারণ এই সময়টাতে মুরগি ঠান্ডা লেগে থাকে। তো এই সময়টাতে যদি আপনার মুরগি ঠান্ডার কোর্সটা করাই দেন তাহলে আপনার মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে না, কারণ অধিকাংশ মুরগিগুলো কিন্তু অসুস্থ হয় ঠান্ডা থেকে এবং মুরগির ঠান্ডাটাই বেশি লেগে থাকে। তো এর জন্য আমরা এই সময়টাতে ঠান্ডার কোর্সটা রেখেছি। তো এই বাচ্চাগুলো আপনার এখন হচ্ছে আপনার 30 দিন কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে হচ্ছে আপনার কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন, যেমন আপনার রেনাসি, এটা আপনাকে প্রয়োগ করতেই হবে, যেটা নাভি শুকানোর জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এরপরে হচ্ছে আপনার লাইসোবিট, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। তো আপনার অনেকে রেনাসি বা লাইসোবিট এগুলো ব্যবহার করেন না। তো এই মেডিসিনগুলো কিন্তু খুবই ভালো কার্যকরী ভূমিকা পালন করে আপনার হচ্ছে বাচ্চা ব্রুডিংয়ের সময়।
আর ভিটামিন ই যেটা, এটাও অনেকে আপনার ইউজ করেন না। ভিটামিন ইটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, পাশাপাশি আপনার হচ্ছে ভ্যাকসিনের যে কার্যকরী ক্ষমতা সেটাও বাড়বে। তো আপনাদেরকে মেডিসিন যখন প্রয়োগ করবেন আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, মেডিসিনের গায়ে লেখা থাকে যে মেডিসিনগুলো কী কী কাজ করে। তো এটা দেখে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে মেডিসিন সম্পর্কে খুব বেশি ভালো ধারণা পাবেন। তো বেশ পরবর্তীকালীন আমরা টাইগার মুরগি পালন সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসবো, কীভাবে আপনারা টাইগার মুরগি ব্রিডিংকালীন সময় শেষ করে বড় পর্যন্ত নিয়ে যাবেন বা 1 মাস পর্যন্ত নিয়ে যাবেন। এরকম নানা রকম ভিডিও আমরা রেগুলার চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।